যাবি। কারণ যদি দাঁতি লাগে জুতো শোকায় যাবে জানো তো শোকাতে হার্ট অ্যাটাক করবে ডাইরেক্ট। এই যে সেই জুতো বিশাল বন্ধ তোর মুখে এইখানে মারছে আমার। না এটা হয় তো কিসের জন্য মানে সব সমান হয় না তাই তো। এই দেখো বুটে আমার ফুটো আছে। আর না ঠিক তোমার ফুট তুলতে হবে না। আমি দেখাচ্ছি তোমার বুটে ফুটো আছে। ফুটো আছে। আরে অত বড় ফুটো নেই। ভাই একটা ছুঁচে দাও বুটটা ফুটো করি। এটা অনেক কোন ধরে বকে যাচ্ছে। এই রোলের সময় মুখটা কি ছিল? তুই মুখ বসে গিয়ে নেবে প্যাডে। আর স্কিনটা দে। তুমি একটা স্কিনে বাইরে তো এই দেখে যাবে রোলটা দেখো কি রকম দিছিলে দেখো। না না এই কি আরে আমি ওটা বাজার সময় হয়। এটা দে এটা না না এই বাজার দিয়ে এরকম এই কি হলো? ওটা তো আসতে পারো একটা প্যাড হবে তো এই যে প্যাড হচ্ছে না এটা এটা সিন কাঞ্জি